नमस्कार 2020 2020 साल सेप्टेम्बर मास मीन राशि जातक जातिकादेर ठीक कि रकम जाबे मीन राशि जातक जातिकादेर जन्नो ए सेप्टेम्बर मासेर ग्रहावस्थान किन्तु अत्यंत फेवरेबल खूब एकटा दाक्षिण्य एवं एकटा फेवरेट जायगा किन्तु मीन राशि जातक जातिकाके अति अवश्यई तैरी करे देबे। मीन राशि अधिपति ग्रह बृहस्पति 13 सेप्टेम्बर मार्गी गति फिर शुद्ध मार्गी गति फिर मीन राशि अधिपति ग्रह बृहस्पति तार दशम स्थान तार कैरियर प्रफेशन दशम स्थान अधिपति ग्रह बृहस्पति दशम स्थान अवस्थान कर 13 सेप्टेम्बर मार्गी गति फिर एटा मीन राशि जातक जातिकादेर कैरियर क्षेत्र एवं तार सामाजिक सोशल स्टेटस मान मर्यादा प्रतिष्ठा इत्यादि क्षेत्र अत्यंत एक शुभ दिक अनुकूल प्रशस्त एक जगह किन्तु तैरी होते जाच्छे। मीन राशि जातक जातिकादेर जन्नो बृहस्पति तादेर राशिर अधिपति एवं दशम स्थानेर अधिपति और मीन राशि चतुर्थ स्थान एवं सप्तम स्थान अधिपति ग्रह बुध से 2 सेप्टेम्बर थेके 22 सेप्टेम्बर पर्यंत तार सप्तम स्थान सक्षेत्रे अवस्थान करबे एटाओ किन्तु एकटा विशेष अनुकूल दिक। मीन राशि द्वितीय स्थान अधिपति ग्रह मंगल से द्वितीय स्थानेई अवस्थान करछे सेकेंडरी लॉर्ड मंगल किन्तु 9 सेप्टेम्बर थेके मंगल रेट्रोग्रेड मोशन बा वक्र गतिते जाच्छे। मीन राशिर फिफ्थ हाउसे पंचम स्थाने शुक्र अवस्थान करे थाकबे एवं मीन राशिर एकादश स्थाने 11th हाउसे एकादशेर अधिपति शनि से वक्र गतिते अवस्थान करे थाकबे किन्तु मीन राशिर जन्य तार चारटी केंद्रेर अधिपति ग्रह दुटी केंद्रेर अधिपति ग्रह बुध एवं दुटी केंद्रेर अधिपति ग्रह बृहस्पति असम्भव शुभ फलदायी हुए सेप्टेम्बर मासे ताके नाना रकम शुभत्वेर सूचना किन्तु निश्चित रूपे कराबे। प्रथमेई बोलबो मीन राशिर जातक जातिकादेर हेल्थ बा स्वास्थ्य सम्पर्के। मीन राशिर जातक जातिकादेर हेल्थ बा स्वास्थ्य एई सेप्टेम्बर मासेर शेष 15टी दिन যথেষ্ট শুভ যথেষ্ট অনুকূল একমাত্র তাদের সতর্ক থাকতে হবে অতিভোজন সম্পর্কে এবং কখনো কখনো খুব অকাম্য যেগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ঠিকঠাক নয় এই ধরনের খাদ্য গ্রহণের ক্ষেত্রে তাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের আপার অ্যাবডোমেনের কোনো অর্গানের আপার অ্যাবডোমেনের কোনো সিস্টেমের কিছু অসুবিধার জায়গা কিছু জটিলতা ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে স্বাস্থ্য সম্বন্ধে এর চেয়ে বেশি কোনো বিশেষ অসুবিধার জায়গা কিন্তু থাকছে না কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা অনেক নার্ভ সংক্রান্ত সমস্যা ভার্টিগো বা এই ধরনের সমস্যা কিন্তু দেখে থাকি একদম टिपिकल न्यूरो प्रॉब्लम क्रॉनिक न्यूरो प्रॉब्लम तार मध्य विशेष करे आमी उल्लेख करब भार्टिगो जातीय समस्या। मीन राशि जातक जातिकादेर एई धरनेर समस्या थेके किन्तु ई सेप्टेम्बर मासे अनेकटाई सतर्क थाकते हबे विशेष करे सेप्टेम्बर मासेर एकदम शेष सप्ताहटिते। मीन राशि जातक जातिकादेर अर्थाभाव बा अर्थागमेर क्षेत्र सम्पर्के এই সেপ্টেম্বর মাস যথেষ্ট অনুকূল থাকবে অর্থাগমের ক্ষেত্র শুভ থাকছে বিভিন্ন তাদের যে অর্থের আগমনের যে সমস্ত সোর্স রয়েছে ক্ষেত্র রয়েছে উৎস রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে প্রত্যাশিতভাবে অর্থাগমের জায়গাটা কিন্তু শুভই থাকছে কিন্তু কখনো কখনো মাঝে মধ্যে কিছুটা বাধা বিঘ্ন তৈরি হতে পারে কিন্তু বাধা বিঘ্ন সত্ত্বেও কিন্তু
सामान्य किछु डिले सामान्य किछु विलम्ब इत्यादि परेई किन्तु कांक्षित अर्थागमेर जायगाटा निश्चित भावे किन्तु निश्चित भावे तार प्रवाह किन्तु एकटा जायगाय कोनो रकम असुविधार जायगा तैरी करबे ना प्रवाहटी अब्याहत थाकबे। मीन राशिर जातक जातिकादेर এই সেপ্টেম্বর মাসে বিভিন্ন প্রফেশনের মানুষ রয়েছেন। এই সেপ্টেম্বর মাসে মীন রাশির জাতক জাতিকাদের এই প্রফেশনাল যত মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে শুভ। প্রথমেই বলবো মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করেন, মীন রাশির জাতক জাতিকারা ভীষণভাবে ক্রিয়েটিভ হয়ে থাকেন এবং তাদের ইমাজিনেশন পাওয়ার প্রবল হয়ে থাকে, তারা কল্পনা প্রবণ সৃষ্টিশীল মানুষ হয়ে থাকেন। মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে তাদের ক্রিয়েটিভিটির ক্ষেত্র, তাদের যোগাযোগের ক্ষেত্র এবং তাদের ক্রিয়েটিভিটির দ্বারা তাদের প্রতিষ্ঠা অর্থাগম ইত্যাদির ক্ষেত্রটি বিশেষ অনুকূল থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা অনেক অভিনয় জগতের মানুষ পেয়ে থাকি, শিল্পকলা সঙ্গীত ইত্যাদি ক্ষেত্রের মানুষ দেখতে পেয়ে থাকি, ইত্যাদি ক্ষেত্রে জাতক জাতিকাদের দেখতে পেয়ে থাকি, তাদের জন্য অত্যন্ত শুভ এই সেপ্টেম্বর মাস। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা রাজনীতির ফিল্ডে রয়েছেন, যারা পলিটিক্যাল ফিগার, তাদের জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাসের প্রথম 15 দিন বিশেষ অনুকূল নয়। কিন্তু এই সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধ সেকেন্ড হাফ কিন্তু যথেষ্ট অনুকূল এবং যথেষ্ট তাদের যে সমস্ত উচ্চাকাঙ্ক্ষা রয়েছে সেই উচ্চাকাঙ্ক্ষার জায়গাগুলো কিন্তু পূরণ হবার মতন ক্ষেত্র নিশ্চিত রূপে তৈরি হবে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা স্কুল কলেজে বা বিভিন্ন ইনস্টিটিউশনে পড়ানোর কাজ করেন, যারা শিক্ষক শিক্ষয়িত্রী অধ্যাপক অধ্যাপিকা ফ্যাকাল্টি হিসেবে কাজ করেন, তাদের জন্য এই সেপ্টেম্বর মাসের দ্বিতীয় ভাগ থেকে তাদের জন্য একটা অনুকূল শুভ এবং প্রশস্ত জায়গা কিন্তু তৈরি হতে চলেছে। বিভিন্ন ইনস্টিটিউটে বিভিন্ন পড়ানোর যে সমস্ত ইনস্টিটিউশন রয়েছে, স্কুল কলেজ, সেখানে যারা পড়ানোর কাজ করেন তারা নতুন করে উদ্যম উদ্দীপনা ফিরে পাবেন এবং বহু সম্ভাবনা তৈরি হবে এবং তাদের অনেক রকমের দ্বিধা দ্বন্দ্ব ইত্যাদি কিন্তু অবসান হবে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসা করেন, যারা বিজনেস ওরিয়েন্টেড পিপল, মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা প্রচুর ব্যবসা সংক্রান্ত কাজে যারা রয়েছেন এই ধরনের জাতক জাতিকা দেখে থাকি, তাদের ক্ষেত্রে বলবো এই সেপ্টেম্বর মাস অত্যন্ত অনুকূল। প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিক হবে এবং ব্যবসার ক্ষেত্র ক্রমশ উজ্জীবিত হবে এবং প্রসারিত হবে। আজকে আমাদের এই মুহূর্তে আমাদের জ্যোতিষশাস্ত্রে 3টি কন্ডিশন, স্থান কাল এবং পাত্র। স্থান এবং পাত্র যথাযথ থাকলেও কাল যদি অনুকূল না হয়, আজকে যে কোভিডের কারণে বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে আমাদের সমস্ত বিশ্ব জুড়ে, এমনকি বিশ্বজুড়ে এবং আমাদের এই পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে, তার এফেক্টটা কিন্তু সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্বিকভাবে থাকছেই। কিন্তু এই জায়গাটা যদি আজকে না থাকতো, এই সেপ্টেম্বর মাস মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে তাদের জন্য কিন্তু একটা অভূতপূর্ব সাফল্যের জায়গা থাকছে এবং দেখা যাবে এই সেপ্টেম্বর থেকে ক্রমশ মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিজনেস পিপল তারা কিন্তু ধীরে ধীরে আবার নতুন করে তাদের সমস্ত ক্ষেত্রে সম্ভাবনার জায়গাগুলো তৈরি হচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী, যারা বিদ্যার্থী, যারা স্টুডেন্ট, তাদের জন্য বলবো এই সেপ্টেম্বর মাস অতীব অনুকূল। কিন্তু অনুকূল হলেও কিছু কিছু ডাইভার্সন এবং কিছু কিছু মানসিক অস্থিরতা তাদের পড়াশুনোর ক্ষেত্রকে কিছুটা বিড়ম্বনাপূর্ণ করে তুলবে, তবে তাদের বিদ্যার্জনের ক্ষেত্রে যে উচ্চাকাঙ্ক্ষাগুলো রয়েছে, যে অ্যাম্বিশনগুলো রয়েছে, সেটা পূরণের জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাস খুবই অনুকূল।
মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই সেপ্টেম্বর মাসে বহু জাতক জাতিকা পড়াশোনার জন্য স্টেটের বাইরে বা দেশের বাইরে যাবার পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বয়স্ক মানুষ, যারা সিনিয়র সিটিজেন, যারা বর্ষীয়ান মানুষ, তাদের ক্ষেত্রে বলবো যে এই সেপ্টেম্বর মাসে যে কোনো রকম ছোটোখাটো রক্তপাত এবং দুর্ঘটনা থেকে তাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। বহু ক্ষেত্রে তাদের মুখনিসৃত বাক্যের কারণে কিছুটা পারিবারিক পরিবেশে একটা মলিনতা, একটা মতবিরোধের জায়গাও কিন্তু তৈরি হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহিত, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, তাদের জন্য এই সেপ্টেম্বর মাসের প্রথম দুটি সপ্তাহ মনে রাখার মতো মাধুর্যপূর্ণ থাকবে এবং অত্যন্ত পরিপূর্ণতার সঙ্গে তাদের দাম্পত্য জীবন কিন্তু এই প্রথম 15 দিন অত্যন্ত শুভ একটা দিক থাকছে। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রেম প্রীতি প্রণয় রিলেশনশিপের মধ্যে রয়েছেন, তাদের জন্য এই সেপ্টেম্বর মাস অভূতপূর্ব সুফল দেবে। বহু ক্ষেত্রে দেখা যাবে নতুন করে রিলেশনশিপ বা প্রেমের সম্পর্ক তৈরি হচ্ছে, বা যেটা এক্সিস্টিং সম্পর্ক ছিল সেটা নতুন করে একটা মাধুর্যপূর্ণ দিকে বা বিবাহের দিকে সেই সম্পর্ক একটা জায়গায় টার্ন নিচ্ছে, বিবাহে পরিণত হওয়ার দিকে সমস্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। মীন রাশির জাতক জাতিকারা যদি এই মুহূর্তে কোনো প্লেজার ট্রিপ বা ভ্রমণের জন্য যেতে চান, তাহলে আমি বলবো এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহটি অনুকূল, কিন্তু তার পরবর্তী সময় বিশেষ অনুকূল কিন্তু নয়। মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে একটি বিশেষ দিক যেটা, সেটা হচ্ছে নিকটজনেদের সঙ্গে, পরিবারের মানুষদের সঙ্গে, ব্লাড রিলেশন যাদের সঙ্গে রয়েছে তাদের সঙ্গে সম্পর্কে একটা প্রবল টানাপোড়েনের জায়গা, মতবিরোধ মতানৈক্যের জায়গা কিন্তু তৈরি হবে। সে ব্যাপারে কিন্তু তাদের সতর্ক থাকতে হবে এবং সাবধান থাকতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে বিশেষ কোনো ব্যয় বাহুল্য, অহেতুক ব্যয় বা অপব্যয়ের যোগ কিন্তু থাকছে না। সার্বিকভাবে অ্যাটলিস্ট 70% আমরা এই মীন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসকে অত্যন্ত শুভ বলেই কিন্তু চিহ্নিত করতে পারি। মীন রাশির জাতক জাতিকারা যদি এই সেপ্টেম্বর মাসকে আরও বেশি তাদের দাক্ষিণ্যে বা আনুকূল্যে রাখতে চান, তাহলে কিন্তু বলবো দুটি রঙকে তারা দৈনন্দিন সমস্ত ব্যবহার্য জিনিসের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে কমলা রঙ, এটা তাদের সার্বিক সর্বক্ষেত্রে শুভত্ব এনে দেবে, বিশেষ করে তাদের প্রভাব প্রতিপত্তি, কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা, কেরিয়ার ইত্যাদির ক্ষেত্রে এবং শারীরিক সুস্থতার ক্ষেত্রেও। আরেকটি হচ্ছে ঘন সবুজ রং, এই ঘন সবুজ রং তাদের মানসিক প্রশান্তি এনে দেবে। তার কারণ মীন রাশিতে কিন্তু 23 সেপ্টেম্বর পর্যন্ত 4th হাউসে রাহু তাদের মানসিক অস্থিরতাকে অব্যাহত রাখছে, কিন্তু এই 23 সেপ্টেম্বরের পর থেকে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহটি রাহু ট্রানজিটের পর, সঞ্চারের পর মীন রাশির 3rd হাউসে রাহু সঞ্চার করবে, তারপর কিন্তু তারা দেখতে পাবেন তাদের আত্মবল আত্মবিশ্বাস ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু অন্তত এই সেপ্টেম্বর মাসের 23rd সেপ্টেম্বর পর্যন্ত ঘন সবুজ রঙটিকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া উচিত, তাদের সমস্ত ক্ষেত্রে মানসিক প্রশান্তি মানসিক স্থিরতাকে বজায় রাখার জন্য। নমস্কার।